কাবেরী যখন তোর জন্য রক্ষা কবচ নিয়ে এসেছে, তখন আর তোকে কেউ হত্যা করতে পারবে না। বর্দা, এরপর আমার 80 জন দিকপাল ভাইয়ের মৃত্যুর প্রতিশোধ তুই একাই নিতে পারবি। সুবাহ, একাই নিতে পারবি। রক্ষা কবচ নয় দাদা, কাবেরী যা দিতে চেয়েছিল তা মৃত্যু কবচ। তাই আমি তাকে প্রত্যাখ্যানের কোষাঘাতে জর্জরিত করে এখান থেকে তাড়িয়ে দিয়েছি। সে একটা মায়াবিনী, সে ছলনাময়ী। কাবেরী মায়াবিনী নয়, কাবেরী ছলনাময়ী নয়। অরণের পিতা অহিরথের মুখে আমি তার প্রমাণ পেয়েছি রে ভাই। তার প্রমাণ আমি পেয়েছি তার প্রমাণ। আমি অধিরথের কাছে তার সমস্ত প্রমাণ পেয়েছি। আমি তার জীবন্ত প্রমাণ। তোমার এই অবস্থা, পাপের শাস্তি। শোনো সুবাহু, তোমার স্ত্রী কাবেরী অপরাধিনী নয়। ওই মাতুলের পরামর্শে আমি এই কৌশলে তার হাতে পাণ্ডবদের নামাঙ্কিত ছুরি তুলে দিয়ে ভালোবাসার কলিকে পথের ধুলোয় ঝরিয়ে দিয়েছি। আমি আর দাঁড়াতে পারছি না মহারাজ, মৃত্যু আমাকে হাত ছাড়িয়ে দিয়ে ডাকছে। তবু আমার একটা সান্ত্বনা, আমি আপনাদের ভুল ভেঙে দিয়ে গেলাম। আর কাবেরীকে বলবেন তার এই অমানুষ দাদাকে যেন ক্ষমা করে দেয়। কাবেরী অবিশ্বাসী নয়, কাবেরী মায়াবিনী নয়, কাবেরী দিকপাল ভাইয়ের মৃত দেহ পায়ে মারিয়ে ওরা যে এদিকে এগিয়ে আসছে। 80 জন। আরো 10 জন আমাদের ছেড়ে চলে গেছে দাদা। আছি মাত্র 10 জন। এই পুরুষ ভেড়ির গলার প্রহারে আরো 7 জন। একটা বংশ অচিরেই ধ্বংস হয়ে গেল। সুবাহু, দুঃশাসন, সর্বরাজ, তোমরা আমার মুখের দিকে অবল করে তাকিয়ে আছো কেন? আমাকে দেখে তোমাদের ঘৃণা হচ্ছে, তাই না? আমি আমাদের কুরু বংশটাকেই আমি নিয়তির মুখে ঠেলে দিলাম। নিয়তির মুখে আমি যাই। ভীমের আওয়াজ শুনতে পাচ্ছি। সংধান, সমস্ত রক্ষা কবচটা যদি পেতাম। তোমরা কাবেরীকে দেখো বর্দা, আমি চললাম ভীমের ওই চক্র উল্লাসের উত্তর দিতে। বাধা দিও না বর্দা, বাধা দিও না। 97 জন দাদা যেখানে ঘুমিয়ে আছে, তাদের পাশে আমি একটু ঠাই করে নেব। তবু আমি তাদের বুঝিয়ে দেব, কৌরবরা প্রাণের ভয়ে অপমানকে তারা মুখ বুঝে সইতে পারে না বর্দা, সইতে পারে না। এখনো বলছি রাজা, তুমি সন্ধি করো রাজা। সন্ধি? হ্যাঁ সর্বরাজ, তুমি ঠিক কথাই বলেছো। আমি সন্ধি করবো সর্বরাজ। কিন্তু সর্বরাজ, তুমি বলতে পারবে সর্বরাজ, সন্ধি করলে আমি আবার ভাইদের ফিরে পাবো তো? আবার ভাঙা হাট, আবার কারাই ভরে উঠবে তো? তার ফিরে আসে না রাজা। তবু আমি বলছি দাদা, এই অধর্ম যুদ্ধে আমাদের আর কোনো আশা নেই দাদা, আর কোনো আশা নেই। তুই সন্ধি
দক্ষ এই সংঘর্ষের চিতানলে সর্বস্ব আহুতি দিয়ে আজ তুমিও সন্ধি চাইছো দুঃশাসন দাদা। অথচ যতজ্ঞদাহের দিন, ইন্দ্রবস্ত্র ফিরে দেওয়ার দিন, দ্রৌপদীকেই লাঞ্ছিতা অপমানিতা করার দিন, এই ধর্মবুদ্ধি তোমার কোথায় ছিল? সেদিন শকুনির সঙ্গে কণ্ঠে কণ্ঠ মিলিয়ে তুমি কি ঢালনি ঈর্ষার বেশি হলাহল? বুঝেছ যখন, তুমি কৌরব কুলকে ধ্বংস করো না রাজা। তুমি ইচ্ছা করলে যেটুকু আছে, না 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 না, তার হয় না সৌভরাজ, তার হয় না দুঃশাসন, তার হয় না সৌভরাজ, তার হয় না। আমার ৯৭ জন ভাইয়ের মৃতদেহের উপর দাঁড়িয়ে আমি আর সন্ধির পতাকা ওড়াতে পারবো না। আমি যাওয়ার সময় তোমায় অনুরোধ করছি রাজা, সৌভরাজ, তুমি তোমার অভিমানীর যুব কাস্তে ওই পবিত্র দেব শিশুকে স্বর্গ থেকে ছিটকে পড়া পবিত্র দেব শিশু, যাও যাও দুঃশাসন, যাও। যদি পারো তো সুবাহুকে তুমি। যাচ্ছি দাদা, আমি যাচ্ছি দুঃশাসন, তবে তোমাকে আমি বলে যাচ্ছি দাদা, দুঃশাসন, তুমি আর যুদ্ধক্ষেত্রে যেও না দাদা, যুদ্ধক্ষেত্রে যেও না। আমি পালিয়ে যাব দুঃশাসন, আমি পালিয়ে যাব দাদা। দুঃশাসন নিজের মৃত্যুকে বরণ করে নেবে দাদা, কিন্তু দুঃশাসন। ওরে দুঃশাসন, আমিও কি সইতে পাচ্ছি? আমার এতগুলো ভাই, এতগুলো বংশধর মুহূর্তের প্রলয়ের মধ্যেই যেন কোথায় ভাসিয়ে দিয়ে চলে গেল। কোথায় কোথায় কোথায়? অঙ্গরাজের পিতা। হ্যাঁ মহারাজ, কি চাও তুমি? আমার নয়নের মণি কর্ণকে, আমার কর্ণকে ফিরিয়ে দিন, কর্ণকে ফিরিয়ে দিন। কর্ণ, আমার অন্যের ছড়ি, সে ছাড়া আমি যে কিছু ভাবতে পারি না মহারাজ। যেদিন আপনি আমাকে কারাগার থেকে মুক্তি দিলেন, সেই দিন থেকে আমি কর্ণের পিছনে পিছনে ছায়ের মতো ঘুরে বেরিয়েছি। বিশ্বাস করুন, এক ফোঁটা জল, একদানা খাবার আমি মুখে দিইনি মহারাজ। দিন মহারাজ দিন, আমার কর্ণকে আমার বুকে ফিরিয়ে দিন, ফিরিয়ে দিন। অধিরথ, তুমি রাজ্য নেবে, রাজমুকুট নেবে, রাজমুকুট, মনে মাণিক্য ঐশ্বর্য নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও। রাজভাণ্ডার উজাড় করে সব সব কিছু তুমি নিয়ে যাও, কিন্তু কর্ণকে তুমি যেও না, কর্ণকে তুমি যেও না। কর্ণ যে আমার ৭ রাজার ধন, এক মানিক মহারাজ, তাকে না পেলে আমি আপনার পায়ে আমি মাথা। অধিরথ, দিন মহারাজ দিন, ফিরিয়ে দিন আমার কর্ণকে। চুপ চুপ, মহারাজ নয়, মহারাজ নয়, মহারাজ নয়। বলো বলো পুত্র, জানো অধিরথ, এই বুকে আমার ভীষণ জ্বালা। জন্মক্ষরে বা গান্ধারী জননী হয়েও আমার মুখে দেয়নি এতটুকু স্তন্য দুগ্ধ। পিতা মুখে স্নেহের ভান্ডার উজাড় করে দিলেও
মনে মনে করেছেন ঘৃণা আর ঘৃণা। তাই তাই তোমার মতো স্নেহময় পিতার মুখে প্রাণ খোলা পুত্র ডাক শোনার আশায় বুভুক্ষ আমার হৃদয়। না, আমি যাই। যাবেন না মহারাজ, যাবেন না। আমার কর্ণকে ফিরিয়ে দিন। কর্ণ, তার মুখে বাবা ডাক শোনার জন্য আমি অনেক দিন ধরে অপেক্ষা করে আছি। ফিরিয়ে দিন মহারাজ আমার মুখে আমার কর্ণকে। পিতা, কর্ণ তোমাকে পিতা বলে ডাকবে। হ্যাঁ মহারাজ। অথচ জানো অভিরথ, ওই দেখো কুরুক্ষেত্রের বুকে রক্ত ঝরা পদ্ম পলাশের মতো বুকের রক্তে হোলির আবির মেখে আমার পুত্ররা সবাই ঘুমিয়ে আছে। কেউ আমাকে আর পিতা বলে ডাকবে না। মহারাজ এসো অভিরথ, এসো। তোমার হাতে আমার সখা অঙ্গরাজকে, আমার জীবনের শেষ অবলম্বন অঙ্গরাজকে, আমার জীবনের শেষ আলোকবর্তিকা, আমার শিখার শেষ আলোকবর্তিকা, আমার বন্ধু অঙ্গরাজকে আমি তোমার হাতে তুলে দিয়ে চলে যাব দূরে, বহু দূরে, এই মাটির পৃথিবী ছেড়ে সেই স্বপ্নালোকের দেশে, স্বপ্নালোকের দেশে। শুধুমাত্র এই দিনটার জন্য আমি অন্ধকার কুরুপ কারাগারে থেকে দুষ্ট দুঃশাসনের অনেক অত্যাচার আমি সহ্য করেছি। কর্ণকে চোখের দেখা দেখতে দেয়নি। যতবার আমি কর্ণকে দেখতে চেয়েছি পেয়েছি শুধু কোষাঘাত আর কোষাঘাত। একই মায়ের সন্তান, কেউ হয় দানব, কেউ হয় দেবতা। দুঃশাসন একটা দানব, দুর্যোধন আমার চোখে দেখা দেবতা। তাই তো উনি আমাকে মুক্তি দিয়েছেন, আর আজ আমার কর্ণকে ফিরিয়ে দেবেন। আমি যদুপতিকে কথা দিয়েছিলাম কৌরব রাজপ্রাসাদ থেকে কর্ণকে ফিরিয়ে আনবো। পেরেছি যদুপতি, আমি পেরেছি। তোমার কথা রাখতে আমি পেরেছি। মহারাজ আজই আমার কর্ণকে ফিরিয়ে দেবেন। দেবেই তো, লোকে যে যা বলে বলুক, মন্দ লোকের অভাব নেই। কিন্তু আমি তো জানি মহারাজ দুর্যোধন মানুষ নয়, দেবতা। তাই তো সেই মানুষ রূপী দেবতার পায়ে জানাই আমি 100 কোটি প্রণাম।
ওগো বিভাবস সন্ন্যাসনাত জাহ্নবীর নির্জন সৈকতে রণক্রান্ত কর্ণের প্রাণতি করহ গ্রহণ। ও জবা কুসুম শঙ্কাসং কাশ্যপেয়ং মাদতিম ধন্তারিং সর্বপাপগ্নং প্রাণোতো অস্মি দিবা। তবে কি জননী মোর কর্ণ, কি কে কে তুমি? চিরিভিরা মরি তুই। কণ্ঠস্বর শুনি ভেবেছিল স্নেহময়ী মাতা মোর রাধা বুঝি আসিয়াছে। না হলো রাধা, তবু পর নাহি আমি যে তোর। পর নহ তুমি মোর, কি সম্পর্ক তোমার আমার? সকলে শুনিবি, আজ শোনাবো আমার আপন পরিচয়। তবু তুরু তুরু কাঁপিয়া পরে পরে মনে হয় পাইয়া বুঝি হারাইয়া ফেলিব সেও রত্নধ্বনি। দেবী, কেন নাহি জানি তোমারে হেরিয়া মনে হয় জন্ম জন্মান্তর হতে কত স্নেহ সিক্ত পরিচয় তবাতে আমাতে। সংশয় রেখো না মাতো, বলো কেবা তুমি, কেন সম্মুখে আমার? ওরে পারবি কি অপরাধ ক্ষমিতে আমারে? আবার সংশয়? দেবী, সন্ধ্যা বন্দনায় রত আমি, অকারণ সংশয় সাগরে ডুবায়ে সময়ের অপচয় করায় না মোর। দেহ দেবী পরিচয় তব। পরিচয় পরিচয় আজ বুঝি অগৌর তমসাই গিয়াছে হারায়া। তবু কহ শোনো পুত্র, আমি কুন্তি। কুন্তি, অর্জুন জননী। অর্জুন জননী বলি ভাবিও না সত্য মাতা মরে। নাহি জানো পুত্র, অস্ত পরীক্ষার দিন নবহিত অরুণের প্রায় তুমি যাবে ভূমিশীলে রণস্থলে। যবনিকার অন্তরালে কিসের অভাগিনী নির্বাগ নিশ্চয়ে অপকূলেকে চাইয়াছিল তব মুখ ঘরে। ওরে সে যে পাণ্ডব জননী। দেবী, যব তৃষ্ণা শিশুনি তব পিতৃ পরিচয় কহিলেন, রাজকুলে জন্ম নাহি যার, অর্জুনের সাথে যুদ্ধে নাহি অধিকার। কপি দুঃখে অন্তিম নত মুখে নত শিরে দাঁড়িয়েছিলে তোমার সে ব্যথা দহিল চরে সে যে পাণ্ডব জননী। আমি জননী দেবী, রাজমাতা তুমি, কেন হেতা একাকিনী? আসিয়াছি ভিক্ষার আশাই তব পাশে, বিমুখ করুণা মরি। ভিক্ষা মোর কাছে? হ্যাঁ, তুমি ছাড়া এই ভিক্ষা দিবে মনে আমারে কেহ পারিবে না দানিতে আমারে। বলো মাথা বলো, কিবা চাহো? আপন পৌরষ আর ধর্প ছাড়া যাহা চাইবে তাহা দেব চরণে তোমার। আসিয়াছি তোমারই লাগিয়া। আমারই লাগিয়া? এ কি কথা কহ দেবী, পুত্র রে আমি তব। না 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 হরি, ওরে তুই যে পুত্র মোর। পুত্র আমি তব। যদিও রাধার সেহ করে লালিত পালিত হয়েছ, তবু তুই যে মোর গর্ভের সন্তান। তবে নহি সুত পুত্র রাধার সন্তান। তুমি তুমি জননী আমার। হ্যাঁ, আমি তোর জননী।
তাই বুঝি বিকোদরে হেরি এত স্নেহ জেগেছিল অন্তরে আমার, তাই বুঝি কেহ যেন ডাকিয়া কইয়াছিল, ওরে কর্ণ বিকোদরে ক্ষমা কর, বিকোদরে ক্ষমা কর। আই আই আমার সাথে পঞ্চভাতার সাথে করিয়া দেব পরিচয়। জ্যেষ্ঠ পাণ্ডব বলে আমি তোরে করিব শিকার। যাব যাব মাতা, যাব যাব মাতা যাব। প্রথম পাণ্ডব আমি, যুধিষ্ঠির ভীমার্জুন নকুল সহদেব অনুজ আমার, পাত সরণীয় মহাসতী কুন্তি তুমি, তুমি মোর মাতা, এই সৌভাগ্য। কিন্তু কিন্তু মাগো, আনন্দ লহরী মাঝে জাগে জাগে যে বড় বিস্ময়। আমি যদি তোমারই সন্তান, তাহলে কেন নিক্ষেপিলে মনে দূরে মাতৃস্নেহ কোন হতে? বলো বলো মাতা বলো, কেন আমি নির্বাচিত ভাতৃকুল হতে? ক্ষমা করো পুত্র, সেই নির্মম কাহিনী শুনলে পিচাসিনী রাক্ষসী ভাবিয়া ঘৃণায় ফিরে আনিবে মুখ। পদে ধরি জননী গো, ছিঁড়ে দিলে যদি সাউ সংশয়ের জাল, ঘুষাও বিস্ময়, কহ কহ সে অতীত। একান্তই শুনিবি? বলো মাতা বলো। তাহলে শোন পুত্র, জননী হইয়া হয়েছি আমি পাশারি, লোক লজ্জা ভয়ে তোর জন্মক্ষণে তোরে আমি ভাসাইয়ে দিয়েছিলাম অগাধ সলিলে। আমি তবে নহি রাজা পাণ্ডুর তো নয়, চারণ সন্তান আমি। তোর পিতৃ পরিচয় থাক দেবী থাক, চাহি না শুনিতে, বুঝিয়াছি এবে। ও দেবী, কেন তুমি এলে, কেন শুনাইলে, কেন ঢেলে দিলে মাতৃস্নেহ অমৃতের আবরণে গরলের ধারা? যাও যাও দেবী, রাধা সুত আমি, অধিরথ পিতা মোর, এই সত্য হোক মোর অন্তিম পাথেয়। কথা শোন পিতা তোর। দেবতাদের শ্রেষ্ঠ হলেও আমি যে জানো মাথা কুন্তি কবু। মাতা, মাতা তুমি, কথা ছিল গো মাতৃস্নেহ তব, যবে লোক লজ্জা ভয়ে তোমার এই অসহায় শিশুরে বিসর্জিলা উত্তাল তরঙ্গ মাঝে সমর্পণ করেছিলে কর্তব্য আপন। কই কই সেদিন তো কানেনি প্রাণ, জাগেনি মমতা তব। বুঝিবি না পুত্র, কি জ্বালা হর তোর কিছু চাই না বুঝিতে। তুমি যাও পাণ্ডব জননী, তুমি ফিরে যাও। ফিরে যাব? আমাকে যে ফিরে যেতে হবে। আমি যে রাক্ষসীর একটাই পাপ, অভিশাপ, বেদনার মাতা ক্ষমা করো মরে, ব্যথা হতো করিলাম তোমারে। নারায়ণ নারায়ণ, আজকের পাণ্ডব জননী যেন স্বপ্ন হয়ে মোর, কেহ যেন নাহি শুনে আজকের এই বারতা। অস্ত্র রাখ সুবাহু, অস্ত্র রাখ। মৃত্যুর পর ওরে
ওরে ভাই তোর মৃত্যু আমি চাই না, কিন্তু আমি পাণ্ডবের মৃত্যু চাই। সুবাহু পথ ছাড়ো ধর্মরাজ, পথ ছাড়ো, নয় যুদ্ধ করো। তোর তোর সঙ্গে যুদ্ধ? কাল থেকে যতবারে আমি ভীমসেনের সম্মুখীন হতে চাইছি, তুমি আমার সামনে বাধার হিমালয় হয়ে দাঁড়িয়েছো, কিন্তু আজ আর আমি কারো বাধা মানব না। ওই ওই বিগতরের কণ্ঠস্বর, ওই ওই বিগতরের কণ্ঠস্বর, সরে যাও ধর্মরাজ, আজ আমার হাত থেকে বাবু না, ওরে তুই যে আমার ভাই। দুঃশাসনের তাজা রক্তে শোভা জীবিত রাখতে সেই আশা তোমার কোনোদিনই পূর্ণ হবে না। আলোয়ের ঝটিকা তুচ্ছ তৃণখণ্ড, তৃণখণ্ড নয়, অগ্নিস্ফুলিঙ্গ। অগ্নি করা ক্ষান্ত হও ভীমসেন। না না, আঘাত করো মধ্যম পাণ্ডব, কৌরবের ক্ষমা নেই। পাঞ্চালী, ভেবে দেখো সুবাহু বালক। বালক বলে ওরা তো আমাদের অভিকে ছেড়ে দেয়নি, পাঞ্চালী, বসতে দেয়নি আমাদের ঘটোৎকচকে। তোমাদের অভি গেছে, ঘটোৎকচ গেছে, কিন্তু আমার অগণিত ভাতুষপুত্র তোমাদের এই নৃশংসতার নিদর্শন বুকে নিয়ে ওই কুরুক্ষেত্রে ঘুমিয়ে আছে। স্থান হয়ে ওই কুরুক্ষেত্রের মৃতদেহের সেই আশা তোমার কোনোদিনই পূর্ণ হবে না রে বিকদর। তোমরা আমাদের সব নিয়েছো, কিন্তু বীরত্বের আলোটুকু নিতে পারোনি। সুবাহু শোভাও মরবে, তো ভাই হয়ে মরবে, তো বিভীষণ হয়েছে আর কোনোদিন বাঁচবে না। কৃষ্ণা, তুমি নারী, তুমি দেবী, তুমিও তো সন্তানের জননী। ভাবো ভাবো মাতা গান্ধারীর কথা। শূন্য হয়ে গেল বক্ষতার, আছে মাত্র 3টি সন্তান, তাহাদের লাগি করজোড়ে যুধিষ্ঠির ভিক্ষা মাগে সকাশে তোমার। ভিক্ষা? না না, ভিক্ষা আমি দেব না তোমায়। মিনতি আমার। না না, শুনিব না মিনতি কাহারো। ধ্বংস হবে কৌরব কুল। ধ্বংসতে এখন কি বাকি আছে কৃষ্ণা? কুরুক্ষেত্র রণাঙ্গনে মৃতদেহ রচিল পাহাড়, শিগাল শকুন্দলে ভরিয়াছে হস্তিনানগর। দুর্গন্ধ সমাচ্ছন্ন নিঃশ্বাসে বায়ু, আরো ধ্বংস চাও তুমি? আরো ধ্বংস চাই আমি, আরো ধ্বংস। দুঃশাসনে তপ্ত রক্ত মুক্ত বেনি না হইলে বন্ধন নেভিবে নাই ধ্বংস যজ্ঞানল। আমি নেভাবো কৌরবের সাথে, আমি করিব সন্ধি। পরাজিত শত্রুর পায়ে মাথা নত করি শান্তির প্রদীপ তুমি জেলে দিতে চাও কৌরব কুলে। পরাজিত শত্রু বটে কৌরব, তবু যে তারা ভাই। যাজ্ঞসেনী শোষাগরা ধরণী মিলিলেও মিলিতে পারে, কিন্তু ভাতৃস্নেহ সমরত্ন এই ত্রিভুবনে নাই, ত্রিভুবনে নাই, ত্রিভুবনে নাই। নিভে যাবে সমর অগ্নি, প্রতিজ্ঞা হবে না পূর্ণ। গানটি তুমি স্তব্ধ। সত্য কৃষ্ণা, স্তব্ধ আমি। রণভট্ট বাহুবর শিথিল আজিকে কেন নাহি জানি, কর্ণ পরে যতবার তুলেছি গান্ডীব, তখনই পড়েছি মনে সেছি কবচ কুণ্ডল হারা এক ভাগ্যহীন। যাও যাও, তৃতীয় পাণ্ডব অঙ্গরে, দ্বিতীয় পাণ্ডব অঙ্গরাজিয়া সমস্ত ঝঙ্কর করো তুমি। পার্থ, পার্থ, বধির, আমায় বধির করে দাও নারায়ণ। পার্থ, তুমি এখনো নীরব? ওই দেখো
ওই দেখো অন্যের উদ্দাম উচ্ছ্বাসে পাণ্ডব সৈন্য দলিত মথিত নিষ্পেষিত। অস্ত্র ধরো সখা, অস্ত্র ধরো। অস্ত্র আমি ধরব সখা, ওই কর্ণকে কবচ কুণ্ডল ফিরিয়ে দেওয়ার পর। পুত্র হন্তার পরে এত দয়া। পুত্রহন্তা হলো সেছি বীর, ছলনার আশ্রয় নিয়ে একজন বীরকে হত্যা করা আর একজন বীরের ধর্ম নয় পাঞ্চালী। অর্জুন, বলো সখা, আমি ক্লান্ত, আমি বড়ই শ্রান্ত। হে অর্জুন, আর পারছি না, আমি আর পারছি না, আর আমি পারছি না। ধর্মরাজ সন্ধি চায়। অর্জুন ক্লান্ত, পরিশ্রান্ত। এরা সবাই মনে করে যুদ্ধের লালসায় আমি পাগল, যদুপতি। কিন্তু ওরা জানে না, ওরা জানে না ওই কুরুক্ষেত্রের প্রান্তরে, কুরুক্ষেত্রের মহাশ্মশানে প্রীতির হাহাকার, ভাবিহীনা পত্রীহীনা নারীর আকুল কান্নায় এই কৃষ্ণের চোখে নেমে আসে প্লাবনের ধারা। তোমার চোখে অশ্রু? মানুষ কৃষ্ণ কাঁদে সখী, তবু পাষাণ কৃষ্ণ পাষাণে বুক বেঁধে পড়ে যায় কর্তব্য তাহা। আমার আশা অপূর্ণ থাকবে কেশব। কালের গতি যে দুর্ভার কৃষ্ণা, ধর্মরাজ অর্জুন এরা তো তুচ্ছ। শত চেষ্টা করো, এই কালের গতিকে কেউ রোধ করতে পারবে না। কবে তবে কি বাধা হবে না আমার মুক্ত বেনি? কবে পাবো আমি দুঃশাসনে তপ্ত রক্ত? আমি রক্ত এনেছি বৌদি। দেখো, এত রক্ত কি তোমার বেনি বাঁধা হবে না বৌদি? কে? অভি? অভি এসেছিস? ও কি তোর সর্বাঙ্গ লালে লাল কেন? চোখে জল কেন? কারা মাখিয়ে দিয়েছে তোর মুখে যন্ত্রণার কালি? সপ্তরথী, সপ্তরথী তোর কোমল অঙ্গ কত বিক্ষত করে দিয়েছে। আয় আয় সোনা, আয় জাদু, আমার মাতৃ স্নেহের বলে দিয়ে তোর সমস্ত যন্ত্রণা আমি মুছে দেব। আয় বাবা, আয়। ও তোমার অভিনয় নয় নয় কৃষ্ণা, ও সুবাহু। ও আমার অভিনয় না, ও সুবাহু। হ্যাঁ, কৌরব, কনিষ্ঠ কৌরব। গৌরবের রক্তই তো তুমি চেয়েছিলে বৌদি। হ্যাঁ, হ্যাঁ, আমি কৌরবের রক্ত চাই, কৌরবের রক্ত চাই, কৌরবের রক্ত চাই। কিন্তু কই, এত রক্ত তো আমার মুক্ত বেনি বাঁধা হচ্ছে না। না না, আমি আর রক্ত চাই না মাধব, আমি আর রক্ত চাই না। আমি কার রক্ত নেব মাধব? আমি কার রক্ত নেব? ও যে আমার একটা অভি, লক্ষ লক্ষ রক্তের প্লাবনে ভাসে মিশে যাচ্ছে। মা হয়ে আমি পুত্রের রক্ত নিতে পারবো না কৃষ্ণ, আমি পুত্রের রক্ত নিতে পারবো না। বাসুদেব, ওই নতুনের আগমনে পুরাতন বিদায় নেবে, এটাই তো নিয়ম সুবাহু। জয় অঙ্গরাজ কর্ণের ওই আছে আমার কর্তব্যের আহ্বান, ওই আছে। যাও যাও মাধব, তোমার কর্তব্যে যদি পারো আমার পর্দাকে। তুমি চিন্তা করো না সুবাহু, তুমি চিন্তা করো না, তুমিও মরবে না, সুযোধনও মরবে না,
এই কুরুক্ষেত্রের যুদ্ধে যারা মরেছে তারা কেউ মরেনি। দেহের বিনাশে আত্মার বিনাশ যে হয় না ভাই, আত্মা যে অমর। বাসুদেব বাসাংসি জিন্নানি যথা বিহায় নবানি গৃহ্ণাতি নরঃ পরানি তথা শরীরানি বিহায় জিন্না নুন্নানি সংহতে নবানি দেহি নবানি দেহি। স্বর্গীয় আলোচনায় ভরে গেল আমার জীবন। ও ও গৌতিনের বন্ধু, আবার এই অভাগা কৌরবের শেষ প্রণাম তুমি দিও বন্ধু। ও জয় মহারাজ দুর্যোধনের জয়। ওই ওই মহারাজ দুর্যোধনের জয়ধ্বনিতে বিশ্বনাশী ভূমিকম্পের মতো ধরিত্রীকে কাঁপিয়ে দিচ্ছে। আমি জয়ী, কুরুক্ষেত্রের যুদ্ধে আমি জয়ী। যুধিষ্ঠিরের রক্তাক্ত কবন্ধ, বৃকদরের ছিন্ন সেই অর্জুন, নকুল, সহদেব এদের মৃতদেহ, গলিত পচা মৃতদেহ পায়ে মারিয়ে কুরুক্ষেত্রের যুদ্ধে আমি এগিয়ে চলেছি, আমি এগিয়ে চলেছি, আমি জয়ী। আমায় দাদা বলে কে ডাকলো? আমায় দাদা বলে কে ডাকলো? মৃত্যুর ভৈরব হুঙ্কারে একার মায়া কণ্ঠ, একার মায়া কণ্ঠ, একই দাদা, এতই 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 কার রক্ত গায়ে দেখেছিস সুবাহু? পঞ্চ পাণ্ডবের রক্ত। কিন্তু হে বিজয় বীর, তুমি এত ক্লান্ত কেন? তুমি এত ক্লান্ত কেন? তুমি ওঠো, তুমি ওঠো। জয়ের জয়ের উল্লাস পেশানো কুরুক্ষেত্রের মহাশ্মশানে তুমি আনন্দ করো, তুমি আনন্দ করো, তুমি আনন্দ করো। আনন্দের দিন পুড়ে গেছে পর্দা। সুবাহু, আমার চোখ দুটো বুঝে আসছে। সুবাহু, সুবাহু, বিদায়, বিদায়, সুবাহু, সুবাহু, বিদায়। চলে যাবি, চলে যাবি সুবাহু, তুই চলে যাবি। হ্যাঁ, যাবি তো, যাবি তো। তুই যে স্বর্গ থেকে ঠিকরে পড়া পবিত্র দেব শিশু, যা যা ভাই, যা যা। যেখানে গেলে ভাই ভাইয়ের বুকে ছুরি বসায় না, রাজ্যের লোভে, রাজ মুকুটের লোভে, যেখানে ভাই ভাইকে পর করে দেয় না, তুই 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 সেখানেই যা, তুই সেখানেই যা ভাই, তুই সেখানেই যা, তুই সেখানেই যা। চলে গেল সুবাহু, সুবাহু চলে গেল, বাকি রইলাম আমরা, আমরা মাত্র দুজন। মহারাজ, মহারাজ পুরোহিত যে আমাকে বলল আমার স্বামীর ভুল ভেঙে গেছে। তাই আমার স্বামী কোথায়? আমি তো তার জন্য রক্ষা কবচ এনেছি। এনেছো? দাও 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 কাপড়ি দাও, ওই রক্ষা কবচ আমায় দাও। এরপর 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 আবার সুবাহুর আর কিচ্ছু হবে না, এরপর আবার আর সুবাহুর কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। সুবাহু আর নেই দাদা।
ফোরাতে পারে না কাবেরী। আমি বুঝে নেব, আমি বুঝে নেব। কিন্তু কিন্তু আমার যে স্বামীর এখনো যে সৎকার্য হয়নি, আমার স্বামীর যে এখনো পুড়ে ছাই করে দেওয়া হয়নি, এখনো যে আমি সদপা, তাই আমি এই সদপার স্মৃতি নিয়ে আমি আমার স্বামীর সব হয়ে যাব। তবু সদপা হয়ে এই কাবেরী বাঁচবে না, বেঁচে থাকতে সে চায় না, বাঁচবে না, সে বাঁচবে না। তুমি আটকাও দুঃশাসন। তুমি সবাই চলে গেলে, সবাই চলে গেলে আমার নামে জয়ধ্বনি দেবে কে? জয়ধ্বনি দেবে কে? তুমি হতাশ হইও না দাদা, এখনো আমি আছি। তুমি আছো দাদা। আছি, আমি আছি। আমার কোলে পিঠে মানুষ করা এতগুলো মণিমুক্ত জবা ফুলের মতো কুরুক্ষেত্রের বুকে লুটিয়ে পড়লো দাদা। তবু আমি আছি, যেহেতু আমি রাজা, আমি মহারাজা, বিশ্ববন্দিত মহারাজ দুর্যোধন, হস্তিনার অধীশ্য। কে? কৃষ্ণ, তুমি সুদর্শন চক্র হাতে নিয়ে আমার দিকে ধেয়ে আসছ। এসো, এসো। একে ও আমাকে গুণবত্তা ভৈরবী, গৌরবের রুধির পিপাসায় উন্মত্ত ভৈরবী, আসো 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 আসো, আসো। তোমাকে আমি আর ভয় পাই না, আমি জয়ী, আমি রাজা, আমি বিশ্ববন্দিত কি অমোঘ শক্তি পিতৃহস্তি হতে গড়ায় অক্ষরস্তম সুদিক নাগদের দ্রৌপদী লাঞ্ছিত রাজ্যহারা পাণ্ডু পুত্রগণ ভাবিয়াতে পিতা, কোথাও শরীর ব্রতরা আমার করু অপেক্ষা, অচিরে রক্ত তৃষ্ণা মিটাইব আমি, তোমার সেবা করি। হই বীর জনের উৎসাহন করিতে সংগ্রাম, কিন্তু কর্ণ না পড়িলে নিহত কর্ণ মহাবীর হয় নাই হত, তবে মৃত্যু পথযাত্রী। গ্রাস তাই বুঝি আনন্দ হিল্লবে আজি চোখে সব না মাতুল, দুঃখ নিরে ভাসি আসিয়াছি তব পাশে। মোর পাশে সুযোধনের সুমন্ত্রণা দানি বন্ধ করো রণ, রক্ষা হোক কর্ণের জীবন, রক্ষা হোক অবশিষ্ট কৌরব কুমার। কৌরব বংশহরি এত ব্যথা পেয়েছ কেশব,
জনে জনে চলে গেছে সব, বাকি আছে শুধু দুর্যোধন আর এই দুঃশাসন। তাহাদের লাগি মিথ্যা নাই তব চোখে। বুঝিবে না তুমি। বুঝেছি মাধব, বুঝেছি। কোথায় যাবে? ধ্বংসযজ্ঞ হলো নলে হতে দিতে। দুর্যোধনের সুমন্ত্রণা দানি যাবে না মাতু? দেব দেব কুরুক্ষেত্র নবসানে। মহাপাপী অন্ধদাতা কৌরবের ধ্বংস কাম্য দেব। কৌরবের বংশধরে মহাপাপী আমি হলে তোমাকেও পুণ্যবান নর নারায়ণ বলিবে না রে বিচার। ভালো ভালো মায়াবীকে সব মা বলে তুমি সবারে ভুলাতে পারো, কিন্তু পারিবে না ভুলাইতে সুবল তনয়ে। কি কহিছ তুমি শকুনি? অতি সত্যবাদী কৌরবের ধ্বংসকর্তা তুমি, আমি শুধু উপলক্ষতা। কৌরবের ধ্বংস যদি কাম্য হতো মোর, তবে পঞ্চপাণ্ডবের লাগি দুর্যোধন পাশে পঞ্চগ্রাম আমি চাহিতাম না কবু। চেয়েছিলে মুখে, চাউনি অন্তর হতে। শকুনি বলো বলো যদুপতি, কৌরব কারায় যাবে অনাচার অত্যাচারে উরসত ভ্রাতা সহ পিতা মরত গেলে পরাণ। সেই দিন মোর কানে কানে বলেছিল কেবা পিতৃ হস্তি হতে অক্ষ ঘটি করিতে নির্মাণ। নহি, না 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 না, নহি আমি। তুমি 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 যতবার মনুষ্যত্ব মম চাহিয়াছে চিরসত্য করিতে প্রকাশ, ততবার বিবেকের মোর কণ্ঠরোধ করি মিথ্যার আশ্রয় নিতে বাধ্য তুমি করেছ আমারে। অকারণ অপরাধী করো না আমারে শকুনি। তুমি যদি সুযোধনে সুমন্ত্রণা দিতে, আমি হাসালে মাধব শকুনি কতটুকু শক্তিমান, যার ইচ্ছায় চলে বিশ্ব চরাচর, রবি শশী গ্রহ তারা, নদী বহে কোনো কুলতা নেই, সমীরণ ফোটায় কুসুম, যাহার ইচ্ছায় মুহূর্তে তিরত হয় সৃষ্টি স্থিতি লয়, সেই পূর্ণ ব্রহ্ম নারায়ণ তুমি, তুমি না চাহিলে রাম। পঞ্চগ্রাম কেন, ইন্দ্রপ্রস্থ সহ সমগ্র হস্তিনা দুর্যোধন কাতরে পাণ্ডবের গতিবে প্রদান। তোমার প্রভক্তি শুনিবে না কেহ। জানি জানি হে মাধব, আমার এই প্রলাপ ভক্তি শুনবে না কেহ। কুরুক্ষেত্র যুদ্ধক্ষেত্রে তিক্ত চিত্র ফটে, মশি লিপ্ত হয়ে রবে শকুনির নাম, আর জেলারে করিল চালন সেই যন্ত্রী তুমি, তুমি রবতির সমুজ্জ্বল। ভালো ভালো তুমি আলোর দেবতা, থাকো তুমি চিরবাৎসর, চির সমুজ্জ্বল হয়ে আধারের পৃথিবী মিশে যায় আধারের সাথে। কেন কেন তুমি আধারে হইবেলি? আমি তোমা দেব আলো। দেবে
কি দেব মাধব? হয়েছে হয়েছে, নিভৃতে পেয়েছি যাবে। নিয়ে যাও, নিয়ে যাও, পূজাও প্রণতি মম। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশ গোপিকা কান্ত রাধা কান্ত নমস্তুতে। অক্ষগুটি কোথা ফেলিব মাধব? অভিশপ্ত এই অক্ষগুটি বিসর্জিলে সিন্ধু মাঝে, সপ্ত সিন্ধু হবে মরুভূমি। নিক্ষেপিলে জনপদে জনপদ হইবে মহাশ্মশান। নিক্ষেপিলে মহাশূন্যে গ্রহে গ্রহে সংঘর্ষণে ঘটবে মহাপ্রলয়। তাই তো তোমারই সৃজিত হস্ত তোমারে করিয়া দান। ভার মুক্ত হইয়াছ কুনি মহানন্দে চলিল ছুটিয়া, ওই উদ্বেলিত শোনিত তরঙ্গ ভক্তে দিতে সন্তরণ। অক্ষগুটি মোর পায়ে করি সমর্পণ। ওই শকুনি বলিতে চায়, কুরুক্ষেত্র এই ধ্বংসযজ্ঞের আমি হতা, আমি দায়ী, আমি কারণ তাহা। কিন্তু না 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 না, মুছাইতে ধরণীর তত্ত্ব শুনি, অধর্মে করিয়া নাশ, ধর্ম রাজ্য করিতে প্রতিষ্ঠা। নহে শুধু অভিশপ্ত অক্ষগুটি, সর্ব পাপ সর্ব অভিশাপ সারণ্যে তুলিয়াছিলে, মহারণ্যে করিব তোরা। সর্বধর্মান পরিত্যজ্যং মামেকং শরণং ব্রজ। অহং ত্বং সর্বপাপেভ্যো মুক্তয়িষ্যামি। কথা করব বিরাশিব তাহারে আমি। নাশো নাশো ধনঞ্জয়, ভাগ্য বিড়ম্বিত কর্ণ আমি। পরশে আশ্রয় করি আর আমি পারি না চলিতে। রথ চক্র মোর মেদিনী করেনি গ্রাস, গ্রাসি আছে ব্রহ্মসাপ। ব্রহ্মসার গুরু অভিশাপে তোমারে নাচিতে বারে বারে ভুল স্বর করেছি ক্ষেপণ। তাই হে ফাল্গুনে বুঝিয়াছি আমি নিয়তি শিওরে মোর। পৃথিত বরহ যক্ষ করিয়াছে গ্রাস, তাই আমি রস ছাড়িয়া এসেছি নামিয়া। অস্ত্র ছড়ো, অস্ত্র ধরো। ক্ষণেক দাঁড়াও পার্থ, দেখি প্রাণ ভরে। কি দেখিছো মোর মুখে? দেখুনি কি আগে কখনো তুমি আমারই? দেখেছি দেখেছি পার্থ, কিন্তু এত কাজ হতে তো কখনো দেখিনি ভাই। তুমি আর আমি যদি একই সাথে চলিতাম জীবনের পথে, তাহলে আজ ধর্ম রাজ্য স্থাপনের তরে প্রয়োজন হতো না কৃষ্ণের এই কুরুক্ষেত্র রণ। মায়াতে মরে ভুলাতে পারিবে না তুমি। যুদ্ধ করো, যুদ্ধ। যুদ্ধে আর নিয়তি কটাক্ষে শিথিল অবশ আজি বৎস বাহু মোর। তবে যাও হীন সুত পুত্র, যাও তুমি সমান ভবনে। সুত পুত্র নহিবর্ত মোর পরিচয়। কিসে পরিচয়?
বাসুদেব। সূর্য অংশে কুমারীকালীন কুন্তির কুমারীকালীন পুত্র এসেছো এসেছো যদুপতি। কাঁদিতে এসেছি বন্ধু। কেন কৃষ্ণ, এই অপূর্ব শুভক্ষণে কেন দাও মরে তুমি অশ্রু উপহার? তোমা লাগি নয়, পৃথিবীর দৈন দশাহেরি ভরিতেছে আখি। দাতা কর্ণ চলে যায় আজি, নিঃস্ব করি তারে। ধর্মরাজ, ধর্মরাজ নয়, মাতৃ মুখে শুনিয়াছি তুমি জ্যেষ্ঠ, মোর হই অনুজ তোমার, বলো যুধিষ্ঠির বলো ভাই। ভীমসেন কথা যুধিষ্ঠির, সেই চির শিশু ভাইটি আমার। না জানিয়া না চিনিয়া কত অন্যায় আমি করে আছি তোমার। অনুতপ্ত ভীমসেন, অনুতপ্ত আমি অজ্ঞাতা। ক্ষমা করো পাণ্ডব প্রধান। অপরাধ তো তোমরা করনি ভাই, অপরাধী আমি নিজে মায়ের সকাশে। ব্যথা হত করি ফিরাইয়ে দিয়েছি তাহারে। ওই আছে জননী তোমার। এসো এসো মা, এসো এসো মা, তো দেহ ছোর পদ ধুলে। আমাকে নিয়ে মায়ের পরে অভিমান করে তুই চলে যাবি বাবা। অভিমান মাগো, কাল নিশিত স্বপনে দেখা দিয়া মাগো পিতা বিভা বসু ভুলাইয়ে দিয়েছেন সব অভিমান মাগো। দেখাইয়ে দিয়ে চিনাইয়ে দিয়াছেন মরে কেবল নারায়ণ। বড় সাধ হয় ওগো যদুপতি, বিদায়ের ক্ষণে পুজি পুজি তবই রাতুল চরণ। ভীমসেন যুধিষ্ঠির পার্থ, তোমরা কেউ আনিতে পারো কি ভাই কিছু উপাচার? আমি আছি প্রভু। পদ্মা, তুমি এসেছো পদ্মা? সহধর্মণি আমি তব দূরে কি থাকিতে পারি? দাও দাও মরে অশ্রুধোয়া উপাচার তুমি মরে দাও। শেষ করি ওই দেবতার পূজা। হে মাধব, যদিও বা চিনেছি তোমারে, তবু আশা বড় মনে। দাও মোরে দিব্য দৃষ্টি, দেখাও দেখাও তোমার সেই নারায়ণ রূপ। এখনো সংশয়, তবে দেখো দেখো আর্য, দেখো মোর এই দিব্য দৃষ্টি দিয়ে নারায়ণ মূর্তি। नायक जय हे भारत भाग्य विधाता पंजाब सिंधु
মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ বিন্দ হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধিত রঙ্গ তব শুভ নামে জাগে তব শুভ আশিস মাগে গাহে তব জয় গাথা জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা জয় হে জয় হে জয় হে জয় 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 হে নমস্কার নমস্কার।